বন্ধুরা দেখো এটা কি হয়ে গেল বন্ধুরা। আগের দিন রাতে ঝড়ে দেখি একটা গাছ ভেঙে পড়েছে। কি গাছ আমি তো ঠিক জানি না বন্ধুরা, কিন্তু বন্ধুরা সবাই বলছে যে এই ডাঁটাগুলো নাকি খাওয়া যায়, তাই আমি ঝটঝট করে পাড়া শুরু করে দিলাম। দেখো বন্ধুরা, তাই বন্ধুরা আমি ঝটঝট করে এগুলো পেড়ে নিলাম। দেখো বন্ধুরা এতগুলো ডাঁটা জোগাড় হয়েছে, এই গাছ থেকে পেড়েছি, ব্যাগে ভরে নিয়েছি। দেখো বন্ধুরা পাখিগুলো কেমন খেলা হচ্ছে ভেতরে, ভয়ও পাচ্ছে। আমি ক্যামেরা নিয়ে গেছি। তাই বন্ধুরা এটা কি ডাঁটা তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলো, আর লাইক সাবস্ক্রাইব আর শেয়ার অবশ্যই করে দিও। টাটা।